হাই আসসালামু আলাইকুম, আমি জিয়াউর রহমান ব্লগে সবাইকে আবারও স্বাগতম। আজকে আরেকটা অ্যানাদার আনবক্সিং ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম, কারণ আমি আবারও আমার আরেকটা ফ্যামিলির সদস্য আমি অ্যাড করলাম, সেটা হচ্ছে টাইফয়েড। আমি টাইফয়েডটা কিনেছিলাম ইয়ংটেং ব্র্যান্ডের, সেটার মডেল হচ্ছে যে ইয়ংটেং ব্র্যান্ডের BCT 691। আমি কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি ইয়ংটেং ব্র্যান্ডের BCT 691। এটা আমি আবার আমার নতুন ফ্যামিলির সদস্য হিসাবে অ্যাড করেছিলাম। আমি আপনাদেরকে এটা আনবক্সিং করে দেখাবো। আমি এই ব্র্যান্ডের টাইপডটা নিয়েছিলাম দারাজ থেকে। এটার রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, আমি অফার প্রাইস নিয়েছিলাম 2500 সামথিং। সাথে আমি আরও দুইটা মাউন্ট অ্যাড করেছিলাম, সেটা এই টাইপডের সাথে অফারের মূল্যের সাথে মাউন্ট ছিল না। আমি এই দুইটা মাউন্ট আমি মোবাইল মাউন্ট আমি আলাদা অর্ডার করেছিলাম। দুইটা টোটাল কম্বো প্যাকেজ ছিল 250 টাকা। আর যদি আমি আলাদা আলাদা নিতে চাই, একটা রেগুলার প্রাইস হচ্ছে 220 টাকা বা 250 টাকা। আপনি আলাদা আলাদা নিতে চাইলে অনেক টাকা পড়বে। যেহেতু আমি কম্বো প্যাকেজ নিয়েছিলাম দুইটা, এই জন্য আমার 250 টাকা পড়েছিল। কারণ আমি কুরিয়ার চার্জ বাঁচানোর জন্য মাউন্ট টাইপড প্লাস মাউন্ট একসাথে অর্ডার করেছিলাম। তো ঠিক আছে, আমি চলে আছি টাইপড আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। আমি আনবক্সিং করতেছি টাইপডটা। প্রথমত আমি খুলতেছি। টাইপডের মধ্যে আমি প্যাকেটের মধ্যে আলাদা একটা ব্যাগ আছে টাইপড আমি হ্যান্ডেল করার জন্য বা মুভ করার জন্য, কোথাও নিয়ে যাওয়ার জন্য। আমি দেখাচ্ছি ব্যাগটা খুবই স্ট্রং। এটা সেন্স সিস্টেম ছিল, কাঁধে ঝুলানো যাবে এই জিনিসটা। আমি এভাবে করে যে কোথাও আমি হ্যান্ডেল করতে পারবো বা বহন করে নিয়ে যেতে পারবো। আমি টোটালি ওপেন করে দেখাচ্ছি। ওয়াও, এ ইয়ংটেং ব্র্যান্ডের টাইপড। আমি দেখাচ্ছি ব্র্যান্ডের টোটালি নামটা আমার এখানে লেখা আছে ইয়ংটেং BCT মডেল 691 RM। এই মডেলটা দেওয়া আছে, দেখেছেন আপনারা। এখানে আর কি দেওয়া আছে আমি দেখাই। আমি একটা হ্যান্ডেল দেওয়া আছে। আমি যদি এই ইয়ংটেং ব্র্যান্ডের টাইপডটা যদি অ্যাড করতে চাই, হ্যান্ডেলটা পর্যন্ত আমি স্থির করতে পারবো। এতটুকু লক করা আছে। লক অনুযায়ী আমি এখানে একটা লক আছে, আমি লক করে দিয়ে হ্যান্ডেলটা স্ট্রং করে দিতে পারবো। সেখানে এই লকের গায়েও লেখা আছে ইয়ংটেং ব্র্যান্ড লেখা আছে। প্লাস হচ্ছে যে এটা আমি লক করতে পারবো। এখানে স্টেপ আছে, স্টেপ অনুযায়ী আমার যতটুকু প্রয়োজন আমি করতে পারবো। তারপর পাশে হচ্ছে যে আমি এই হ্যান্ডেলটা হচ্ছে যে এটা হচ্ছে ফর্মস, প্লাস হচ্ছে বডিটা হচ্ছে স্টিল বডি। তারপরে যে আমি যতটুকু আমার প্রয়োজন আমি হ্যান্ডেলটাকে মুভ করতে পারবো। সেটা কিভাবে আমি দেখাচ্ছি। আমি যদি হ্যান্ডেলটাকে মুভ করি, যতটুকু আমার প্রয়োজন অতটুকু মুভ করতে পারবো। প্লাস হচ্ছে আমি যদি স্থির করে রাখি, হ্যান্ডেলটা লক করে দিতে পারবো। এতটুকুর মতো আমি লক করে দিতে পারবো। এতটুকু শেষ। তারপর আমি হ্যান্ডেলটাকে আবার নির্দিষ্ট স্থানে এভাবে যদি আমি স্থির করি, আমার এখানে ওয়াটার দেওয়া আছে। যতটুকু আমার লেভেল সমান আছে কিনা আমি দেখতে পারবো। এখানে ওয়াটার দেওয়া আছে, সেটা স্থির। আমি যদি এভাবে স্থির করি, তাহলে ওয়াটার আমি দেখতে পারবো। প্লাস হচ্ছে যে আমি এটা আরও একটা মুভ করতে পারবো সবগুলো। আমি যদি এভাবে স্ট্যান্ড করি, আমার এই ইয়ংটেং ব্র্যান্ডে যদি অরিজিনাল ব্র্যান্ড হয়, আমি এখান থেকে আমার যে কোনো ব্যাগ এখান থেকে আমি ঝুলে রাখতে পারবো। দেখাচ্ছি আমি আমার এই ব্যাগটা যদি আমি এখানে ঝুলে রাখি, আমি যখন বড় করবো স্ট্যান্ডগুলো, আমি আমার এই ব্যাগগুলো এখানে ঝুলাইতে পারবো বা ভারী কোনো কিছু এখানে অ্যাড করতে পারবো, অ্যাডজাস্ট করতে পারবো। প্লাস হচ্ছে আমি যদি হ্যান্ডেলটা বড় করি, তাহলে আমি দেখাই, আমি হ্যান্ডেলটা একটা স্ট্যান্ড বা দুইটা স্ট্যান্ড আমি বড় করলাম। আপনি ইচ্ছে করলে সবগুলোই করতে পারবেন। আমার প্রয়োজন আমি দুটো স্ট্যান্ড বড় করে এখানে আমি এই হ্যান্ডেলটা এতটুকুর মধ্যে স্থির করে রাখতে পারবো। প্লাস হচ্ছে যে আমি যদি হ্যান্ডেলটাকে আরও স্ট্রংভাবে যদি মুভ না করতে হয়, আমি যদি এখানে এভাবে করিও পুস্তিস করে, আমি এখানে একটা লক সিস্টেম আছে, এই লকটা আছে, এখানে একটা লক আছে। আমি এই লকটাকে লক করে দিতে পারবো। এভাবে লক করে আমি দিয়ে দিলে এটা আর লড়বে না, স্ট্রং থাকবে। তো আমি লকটা যদি আনলক করে দিই, আমি এটা মুভ করতে পারবো। প্লাস হচ্ছে যে আমি যতটুকু প্রয়োজন, এটা মেবি 5 ফিট বা 5 ফিট 5.5 ফিট হবে। আমি যতটুকু করছি সম্পূর্ণ করার পর আমি এটা আরও এখান থেকে বড় করতে পারবো। আমি দেখাচ্ছি, স্ট্যান্ড এভাবে দাঁড় করে
যদি আমার আরও বড় প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি এই লকটাকে এভাবে একটা হ্যান্ডেল দেওয়া আছে, হ্যান্ডেলটাকে আমি এভাবে মুভ করে নির্দিষ্ট আমার স্থানে আমি এখানে অপোজিটে একটা লক দেওয়া আছে, ওই লকটা আমি ঘুরিয়ে লক করে দিব। আমি যদি লক করে দিই এটা লড়বে না, এটা টোটালি স্ট্রং হয়ে যাবে। আমি যে হ্যান্ডেলটা নিয়েছিলাম হ্যান্ডেলটার কাজ কী বা কী করা যাবে সেই জিনিসটা আপনাদেরকে বলেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন এর চেয়ে ভালো হ্যান্ডেল বা এর চেয়ে ভালো টাইপের যদি থাকে আমাকে সাজেস্ট করবেন। আমি নিজে ব্যক্তিগতভাবে কেনার জন্য আমি আমার বাজেট অনুযায়ী আমি এই হ্যান্ডেলটা নিয়েছিলাম, সেটা তো আপনাদেরকে বললাম প্রাইস। আমি হ্যান্ডেলটা যদি ক্লোজ করে দেখি, আর এখানে আমি টোটালি মূলত মাউন্ট আমি এখানে আরেকটা মাউন্ট ইউজ করতে পারবো, সেই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। এই মাউন্টটা আমি ক্যামেরার জন্য ব্যবহার করব, এটা সরাসরি এভাবে দেওয়া থাকে। আমি যদি সেখানে মোবাইল মাউন্ট অ্যাড করতে চাই সেখানে একটা লক আছে, এই একটা লক আছে, আমি দেখাচ্ছি এরকম একটা লক আছে। আমি লকটা ক্লোজ করলে, আমি যদি লকটা ক্লোজ করি অটোমেটিকলি এটা খুলে যাবে। আমি আমার মোবাইল মাউন্টটা আমি এখানে অ্যাড করে দিতে পারবো। আমি দেখাচ্ছি আপনাদের, এইভাবে আমি মোবাইল মাউন্টটা অ্যাড করে নিতে পারবো। মোবাইল মাউন্টটা আমি অ্যাড করে এখানে যে লকটা আছে আমি এখানে দিয়ে আমি ক্যামেরার মধ্যে এটা এই ট্রাইপডের মধ্যে অ্যাড করে দিলে এই লকটা অটোমেটিকলি এই পাশে চলে আসবে। তা আমি জিনিসটা দেখালাম কিভাবে কি করতে হবে না করতে, এর উপকারিতা এবং আর এটা মূলত অরিজিনাল প্রোডাক্ট হলে এটার ওয়েট খুবই ভালো, মজবুত এবং স্ট্রং। এটা টোটালি আপ টু 3 কেজি পর্যন্ত স্ট্রং নিতে পারবে। আর এটা লক টোটালি স্টিল বডি, এটা যদি অরিজিনাল বা লোকাল প্রোডাক্ট হলে প্লাস্টিক বডি হবে, এটা অরিজিনাল ইয়াংটেং ব্র্যান্ডের, এই জন্য এটা স্টিল বডি। আমি টোটালি ক্লোজ করে দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি ক্লোজ করি কীভাবে আমি আবার এটা করতে পারবো। আমি লকটা খুলে দিলাম, আবার এটা হ্যান্ডেল মুভ করে দিলাম। আমি যদি এটা একটু মুভ করতে চাই, মুভ লক ক্লিয়ার করে দিয়ে আমি এটা মুভ করব। আর আমি যদি এটা আরও যদি নিচের দিকে মুভ করতে চাই এটা এভাবে মুভ করব। আর আমি স্ট্যান্ডটা ক্লোজ করে দিচ্ছি। এটা এভাবে ক্লোজ করে নির্দিষ্ট স্থানে রেখে দিতে পারবো। প্লাস হচ্ছে না হলে আমি এই ব্যাগের মধ্যে এটা অ্যাডজাস্ট করে যে কোথাও নিয়ে যেতে পারবো। তো আপনাদের যদি আমার এই প্রোডাক্টটা বা আমার ফ্যামিলির প্রোডাক্টটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কীরকম হয়েছে সেটাও জানাবেন। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইকে বা একটা কমেন্টে আমাকে আরও বেশি অনুপ্রাণিত করবে ভিডিও করার জন্য। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।